সিপাহী বিদ্রোহ। তুমি সুকান্ত ভট্টাচার্য। হঠাৎ দেশে উঠলো আওয়াজ হো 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 হো, চমকে সবাই তাকিয়ে দেখে সিপাহী বিদ্রোহ। আগুন হয়ে সারাটা দেশ ফেটে পড়লো রাগে, ছেলে পুরো জেগে উঠলো 90 সন আগে। 100 বছর গোলামিতে সবাই তখন ক্ষিপ্ত, বিদেশিদের রক্ত পেলে তবেই হবে তৃপ্ত। নানা সাহেব তাঁতিয়া টপি ঝাঁসি দানি লক্ষ্মী, সবার হাতে অস্ত্র নাচে বনের পশু পক্ষী। কেবল ধনী জমিদার আর আগের রাজার ভক্ত যোগ দিল, তাই নয়কো দিল গরিবরাও রক্ত। সবার জীবন তুচ্ছ করে মুসলমান ও হিন্দু, সবাই দিতে রাজের রাজিদাদের প্রতিরক্ত বিন্দু। ইতিহাসের পাতায় তোমরা পড়ছো কেবল মিথ্যে, বিদেশিরা ভুল বোঝাতে চায় তোমাদের চিত্তে। অত্যাচারী নয়কো তারা অত্যাচারীর মুন্ড, চেয়েছিল ফেলতে ছিঁড়ে জ্বালিয়ে অগ্নিকুণ্ড। নানা জাতের নানা সেপায় গরিব এবং মুখ্য, সবাই তারা বুঝেছিল অধীনতার দুঃখ। তাই তো তারা স্বাধীনতার প্রথম লড়াই লড়তে এগিয়েছিল, এগিয়েছিল মরণ বরণ করতে। আজকে যখন স্বাধীন হবার শেষ লড়াইয়ের ডঙ্কা উঠছে বেজে, কোনো দিকেই নেই কোনো শঙ্কা। জব্বলপুরে সিপাহীদের উঠছে বেজে বাধ্য, নতুন করে বিদ্রোহ আজ কেউ নয়কো বাধ্য। তখন এদের স্মরণ করো, স্মরণ করো নিত্য, এদের নামে এদের পণে ছানিয়ে তোলো চিত্ত। নানা সাহেব তাঁতিয়া টপি ঝাঁসি দানি লক্ষ্মী, এদের নামে দীপ্ত কিশোর, খুলবে তোমার চোখ কি?